প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছে। দেশ ও দেশের বাহিরে দূরেও কাছে যে অবস্থান থেকে আজকে আমাদের রিয়া ডেইরি ফার্মের এই প্রোগ্রামটি দেখছেন, সবাইকে রিয়া ডেইরি ফার্মের পক্ষ থেকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখাবো রিয়া ডেইরি ফার্মের কিছু ভালো ভালো কালেকশন। এর মধ্যে রয়েছে 4.5 মণ থেকে শুরু করে 6 মণ ওয়েটের মাংসের গরু, অর্থাৎ আপনারা কেউ চাইলে এটা নিয়ে গিয়ে কুরবানির উদ্দেশ্যে এটা ব্যবহার করতে পারেন, আবার মোটা তাজাও করতে পারেন। পাশাপাশি রয়েছে কিছু বকনা বাচ্চা, যেগুলোর মায়ের দুধের রেকর্ডও ভালো এবং এই বাচ্চাগুলোর পার্সেন্টেজও ভালো আছে। প্রত্যেকটারই নাম দাম পার্সেন্টেজ জানাবো আমরা সরাসরি রিয়া ডেইরি ফার্মের মালিক হালিম ভাইয়ের সঙ্গে কথা বলে। তো দর্শক, পুরো ভিডিওটা দেখতে, বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। ভাই, যে আমরা শুরুতে দেখতে পাচ্ছি এটা সাদা রঙের ষাঁড়, এটা কি জাতের? এটা আপনার মূলত আমাদের পাবনার সাথে দেশির ক্রস। পাবনার সঙ্গে দেশির ক্রস, এটা দেখতে কিন্তু অনেকটা ব্রাহ্মার ক্রস। হ্যাঁ, অনেকেই বলে থাকে এরকম। বলবেও তাই ভাই। আচ্ছা, আসলে ব্রাহ্মার গরুগুলো তো আমাদের এখানে পাওয়া যায় না। আচ্ছা, অনেক মানুষ আপনার প্রতারণা করতেছে এগুলো বলে দেখতে এরকম, তাই বলে ফেলতেছে। দেখেন কম্বল টম্বল গুলো দেখে অনেক মানুষ বলবেই তাই যে এটা ব্রাহ্মা। বুঝতে পারছি। এটার বয়সটা কয় দাঁত? বয়স 2 দাঁত বয়স। এটার ওয়েট কতটুকু আছে? এটা 5 মণ ওয়েট আছে। 5 মণ আছে? জি। ও, বুঝতে পারছি। 2 দাঁত 5 মণ ওয়েট আছে। জি। তো এটার দাম কত রাখা যাবে? এটার দাম 1,10,000 টাকা রাখা যাবে। 1,10,000 টাকা রাখা যাবে এটার দাম। এটার ওয়েট মূলত আসলে কতটুকু আছে? 5 মণ ওয়েটই আছে। যে কোনো লোক যে ওজন দরকার হয় এক্সেল করে নিতে পারবে। বুঝতে পারছি। এই যে পাশে আরেকটা রয়েছে, এটা আপনার পাবনার সাথে দেশি ক্রস। পাবনার সঙ্গে দেশি ক্রস রয়েছে, বুঝতে পারছি। এটার বয়সটা কত? এটার বয়স 2 দাঁত। আচ্ছা, এটার দাম কত পড়বে? এটার দাম আপনার 1,10,000 টাকা। 1,10,000 পড়বে। এটার ওয়েট কতটুকু আছে? এটা 5 মণ ওয়েট আছে। 5 মণ আছে না? কম্বলটা দেখি আমরা একটু। হ্যাঁ, দেখেন এটা কম্বল টম্বল গুলো অরিজিনাল। এইগুলোই আপনাকে অনেক মানুষ বলতেছে বাহামার ক্রস, শাহিওয়ালের ক্রস এরকম বলে থাকবে। অনেক রকম নানান রকম কথা বলে বিক্রি করতেছে। আসলে বুঝতে পারছি। মিথ্যে কথা বলে লাভ কি? ওইটাই। এটার দাম তাহলে কত রাখা যাবে? 1,10,000। এই যে পাশে রয়েছে এটাও আপনার শাহিওয়ালের সাথে আমাদের পাবনার ক্রস। শাহিওয়ালের সঙ্গে পাবনার ক্রস রয়েছে। এটার দাম কত পড়বে? এটার দাম 1,10,000 টাকা। 1,10,000 পড়বে। এটার ওয়েট? এটার ওয়েট 5 মণ আছে। 5 মণ আছে। এই যে ষাঁড়গুলো দেখাচ্ছেন, এটা কি লালন পালন করতে পারবো আমরা, না শুধু কুরবানির উদ্দেশ্যেই? না, এগুলো আপনি লালন পালন করতে পারবে, আবার কুরবানিও চলবে। কুরবানি তো চলবে না? অনেক মানুষ কিন্তু একটা 7-2 লাখ 3 লাখ টাকা বিক্রি হ্যাঁ, হ্যাঁ। এইগুলো কি নিয়ে গেলে পালন করলে আপনার মোটামুটি দেখা যাচ্ছে যে 2-3 লাখ টাকা দাম হবে। বুঝতে পারছি। আচ্ছা, এই যে পাশে আরেকটা আছে, এটাও আপনার পাবনার সঙ্গে শাহিওয়ালের ক্রস। পাবনার সঙ্গে শাহিওয়ালের ক্রস। এটার দাম কত পড়বে? এটার দাম 1,10,000 টাকা। 1,10,000 টাকা পড়বে না? ও আচ্ছা, এটার দাঁত কয়টার ওয়েট কতটুকু আছে? এটা 2 দাঁত বয়স। এটার ওয়েটও 5 মণ। 5 মণ রয়েছে না? আচ্ছা, এই মাংসগুলো আসলে সুস্বাদু বেশি লাগে না হলস্টাইন ফ্রিজিয়ানের যে ষাঁড়গুলো আছে সেগুলো? ভাই, দেশির সাথে কোনো গরুর তুলনা হয় না। আচ্ছা, দেশির থেকে মানে দেশি গরুর একটু ওজনে হালকা হয়। এই এত বড় গরুই অস্ট্রেলিয়া গরু হলে কিন্তু ওজনটা বেড়ে যাবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে এসব গরুগুলো সৌন্দর্যের কারণেই 10,000 টাকা দাম এক্সেস করে। আর মাংস সুস্বাদু কোনটা বেশি লাগে? সুস্বাদু আপনার এই দেশির সাথে কেউ পারে না ভাই। পারে না, না? বুঝতে পারছি। তো এটার দাম রাখা যাবে কত তাহলে বলে? এটার দাম 1,10,000 টাকা। আচ্ছা, এই যে পাশে রয়েছে আরেকটা, এটা আপনার পাবনার সাথে শাহিওয়ালের ক্রস। পাবনার সঙ্গে শাহিওয়ালের ক্রস। এটা দেখতে তো অনেক সুন্দর আর কি। জি, এটা মানে কালারটা ফুল টকটকানি। কম্বলও আছে, লাভিও আছে তো না? জি। এইটাই আপনাকে বললামই যে কম্বলটা, এই কম্বল দেখায় অনেক মানুষ বলবে যে এটা শাহিওয়াল, মানে শাহিওয়ালের অংশ আছে প্লাস আপনার ব্রাহ্মার ক্রস আছে। বুঝতে পারছি। এটার দাম কত পড়বে? এটার দাম 1,00,000 টাকা রাখা যাবে ভাই। 1,00,000 টাকা রাখা যাবে? জি। আচ্ছা, এটার ওয়েট কতটুকু আছে? এটা 4.5 মণ রয়েছে। 4.5 মণ রয়েছে। জি। আচ্ছা, আপনি কি আইডিয়া করতে পারবেন এই চোটে কতটুকু মাংস আছে? আসলে ভাই ওইভাবে তো আইডিয়া করা হয়, এটা পুরো শরীরের আইডিয়া একটা করা হয়। হ্যাঁ, বুঝতে পারছি। ওকে, এই যে পাশে যেটা আছে কালো রঙের, এটা আপনার ফিজিয়ানের সাথে অস্ট্রেলিয়ানের ক্রস। ফিজিয়ানের সঙ্গে পাবনা জাতের ক্রস। পাবনা জাতের ক্রস রয়েছে। আচ্ছা, এটার দাম কত পড়বে? এটার দাম আপনার 95,000 টাকা। 95। এটার দাম কম হওয়ার কারণ কি? এটার ওজন আপনি লালগুলোর তুলনায় খেয়াল করে দেখেন, এটা তো প্রায় সমতুল্যই। জি, এটার ওজনও বেশি হবে।
5 মণ ওজন আছে। তারপরে দাম কম হওয়ার কারণ কেন? এটা অস্ট্রেল গরু, এগুলোর একটু কালারেই দেখা যায় যে টাকা কম হয়। বুঝতে পারছি, এই জন্য 95,000। জি জি জি। আচ্ছা আচ্ছা, এটার দাঁত কয়টা? এটাও 4 দাঁত। এটা 4 দাঁতে, দাঁতে আবার বেশি হয়ে গেছে এটা। হ্যাঁ, এটা মাংসের ওয়েটও বেশি। বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে পাশে যেটা আছে এটা সাদা কালো, এটা আপনার ফ্রিজিয়ানের সাথে পাবনাই জাতের ক্রস। ফ্রিজিয়ানের সঙ্গে পাবনাই জাতের ক্রস। আচ্ছা, এটার দাম কত পড়বে? এটার দাম আপনার 1,10,000 টাকা যাবে। এটার ওয়েট কতটুকু আছে? 6 মণ ওয়েট আছে। 6 মণ আছে। জি। আপনি আসলে এইভাবে কি মেপে দেওয়া সম্ভব? যদি কোনো ক্রেতা আসে কিভাবে মাপবেন? এখন মেন কথা, অনেক মানুষ ফিতের মাপ যেটা বোঝে, ফিতে দিয়ে মাপেও নিতে পারবে। আবার মেন কথা, যারা কুরবানি দেয় কম বেশি সবারই কিন্তু একটু হলেও আইডিয়া আছে, তারা সেইভাবে দেখে নিতে পারবে। বুঝতে পারছি। এটার দাম রাখা যাবে কত মূলত? আসলে 1,10,000 টাকা। 10,000 টাকা। আচ্ছা, যে পাশে যেটা রয়েছে এটা আপনার মোশে অস্ট্রেলিয়া। মোশে অস্ট্রেলিয়া, এটা কিন্তু চোট নেই। জি, এটা আপনার অস্ট্রেলিয়ান যেটা বলে, অস্ট্রেলিয়ান যে গাভীগুলা যে একদম মোষের মতো দেখা যায়, কিন্তু এগুলো দুধ দেয়, অনেক দুধ দেয়। দুধ অনেক দেয় না? সেই ক্ষেত্রে সেইগুলোর বাচ্চা এগুলো। বুঝতে পারছি। এটার ওয়েট কতটুকু আছে? এটা আপনার 6 মণ প্লাস আছে। 6 মণ প্লাস আছে না? এটার দাম কত পড়বে? এটাও 1,10,000 টাকা। 1,10,000 পড়বে না? জি। ও আচ্ছা, ওকে ওকে ভাই। তো এই যে আপনি যে সারগুলো তো প্রত্যেকটাই আমাদেরকে দেখালেন, এই যে পাশাপাশি আপনি যে পাশেই বাঁধা রয়েছে বকনাগুলো, প্রত্যেকটা বকনার নাম দাম পার্সেন্টেজ একটু আমাদের দেখান। হ্যাঁ চলেন দেখেন। ওকে চলেন। শুরুতে আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের? এটা ভাই জার্সি জাত। এটা জার্সি জাত না? আচ্ছা, এটা কি জার্সি আমরা বুঝবো কিভাবে, একটু দেখান তো। কালারটা কালারই পরিচয়। আচ্ছা, এই কানগুলো ছোট হয়, চামড়া পাতলা হয়, আচ্ছা, দেখা যায় চোখটা বড় হয়, ন্যাসটা ছোট হয়। এটার বয়স? এটার বয়স মোটামুটি 5 মাস। 5 মাস এটার বয়স। বুঝতে পারছি, 5 মাস বয়স। এটার দাম রাখা যাবে কত? এটার দাম রাখা যাবে 28,000 টাকা। 28,000 টাকা। আচ্ছা, এই বাচ্চাটা কি দুধ ছাড়ছে? হ্যাঁ, দুধ ছাড়ছে। আচ্ছা, এটার দুধ কিরকম হতে পারে? এটা একসময় তো বড় হবে, তখন কিরকম দুধ দিতে পারবে? এগুলো 12 থেকে 15 এর মধ্যে থাকবে। বুঝতে পারছি। যে পাশে আর একটা আছে, এটাও জার্সি। এটাও জার্সি। আগেরটা একরকম রং, এটার আর এক রকম রং। আসলে জার্সির কালার হয় 4-5টা কালার। 4-5টা হয় না? হ্যাঁ, অরিজিনাল লাল কালার হয়, শিয়েলে কালার হয়, ছায়া কালারের হয়, বেশ কিছু কালারই হয়ে থাকে। আচ্ছা, এটার কানটা একটু দেখি আমরা। দেখেন এই দেখেন কানে চুল কত। বুঝতে পারছি। এটার দাম কত পড়বে? এটার দাম আপনার 30,000 টাকা। 30,000 টাকা রাখা যাবে না? আচ্ছা, এটার কিরকম? এই বাচ্চাটা তো কোনো এক সময় বাচ্চা দেবে আবার, তখন কিরকম দুধ হতে পারে? একই রকম থাকবে, 12 থেকে 15 না? আচ্ছা, দাম 30,000। আচ্ছা, এই যে পাশে আর একটা আছে কালো রঙের, এটা হ্যাঁ দেখেন কালো রঙের 2টা বাচ্চা আছে। আচ্ছা, 2টা বাচ্চা দেখেন, 2টা বাচ্চা একসাথে অ্যাভারেজ দাম বলে দিই। কত পড়বে দুইটা? এই 2টা যদি কোনো লোক নেয়, এই 2টার দাম 60,000 টাকা রাখা যাবে। 60,000 টাকা পড়বে দুইটা কালো। এগুলোর বয়স কিরকম হতে পারে? এগুলোর বয়স ধরেন 5-6 মাস করে। 5-6 মাস করে আছে না? বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, আর এই যে পাশে লাল রঙের আছে, এটা আপনার হলস্টাইনের সাথে জার্সির ক্রস। হলস্টাইনের সঙ্গে জার্সি ক্রস আছে। এটার দাম কত পড়বে? এটার দাম একটু বেশি ভাই, এটার দাম আপনার 35,000 টাকা রাখা যাবে। 35,000 টাকা রাখা যাবে না? আচ্ছা, এটা কোনো সময় বাচ্চা দেওয়ার পর এর থেকে কিরকম দুধ হতে পারে? 15-16 লিটার দুধ থাকবে। আচ্ছা, এটা কত পার্সেন্টেজের আছে? 80 আছে না? দাম রাখা যাবে কত মূলত? 35,000 টাকা। 35। এই যে পাশে একটা আছে, এটাও আপনার জার্সি। এটাও জার্সি। এটা তো আর এক রকম রং আবার। হ্যাঁ, এটা আপনি বললাম না শিয়েলে কালার, যেটা সেই কালারটাই পাইছি। এটা আচ্ছা, এটার দাম রাখা যাবে কত? এটার দাম রাখা যাবে, এটার দাম একটু বেশি, এটা 40,000 টাকা রাখা। 40,000 টাকা রাখা যাবে। দাম বেশি হওয়ার কারণ বড়, সে কারণে? হ্যাঁ, এটা বড়। আর দ্বিতীয়ত দেখা যাচ্ছে এগুলো 3-4 মাস রাখলেই কনসেপ্ট করে 3-4 মাস রাখার পরে কৃমির ওষুধ দেওয়া আছে কি এটাতে? না, কৃমির ওষুধ দেওয়া নাই, যে নিবে কৃমির ওষুধ দিয়ে নিতে হয়। থ্যাংক ইউ আপনাকে সত্য কথা বলার জন্য। এই যে পাশে যেটা আছে, এটা আপনার জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস, কিন্তু অরিজিনাল মুন্ডি। এটা মুন্ডি। জি, এর মাথায় শিং হবে না, কিন্তু দেখেন হবে না? হ্যাঁ, এর মাথায় কোনো রকম শিং নাই, শিং হবেও না ইনশাআল্লাহ। বুঝতে পারছি। তো এটার দাম কত পড়বে? এটার দাম যদি কোনো ভাই নেয়, এটার দাম রাখা যায় 55,000 টাকা। 55,000 টাকা না? আচ্ছা, এটার বয়স? এটার বয়স মোটামুটি 11 মাস।
55,000 টাকা রাখা যাবে। এটা আসলে কত পার্সেন্টেজে আছে? এটা আপনার 80%। 80% রয়েছে। আচ্ছা আচ্ছা। তো আলিম ভাই, আপনি তো অনেক কষ্ট করে আমাদের প্রত্যেকটা বাচ্চা দেখালেন, বকনা বাচ্চা এবং ষাঁড়ও দেখালেন। তো মূলত এর আগেও মানে প্রায় দিনই আমরা যখন প্রোগ্রাম করি আপনার, তখন কিন্তু আপনার থেকে আমরা একটা সাজেশন নিয়ে থাকি যে আসলে আমরা গাভী গরুর সঙ্গে বাচ্চা পালবো কিনা। তো এই প্রোগ্রামটা যারা দেখবে তাদেরকে উদ্দেশ্য করে কিছু ভালো কথা বলেন, পরিশেষে হয়তো তারা শুনলে ভালো লাগবে এরকম কিছু। মেন কথা ভাই, আমি তো মেন কথা বাচ্চা দিয়ে ব্যবসা করতেছি এখন বর্তমান। আচ্ছা। প্লাস ষাঁড় গরু উঠাইছি কিছু। আচ্ছা। তো যারা কুরবানি দিবে জি, তাদের জন্য কিছু ষাঁড় গরু আছে, তারা দেখে নিতে পারবে। দ্বিতীয়ত বাচ্চা আছে, যাদের বাচ্চা দরকার তারা আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারবে। দ্বিতীয়ত সব রকম সুবিধা আমি দেবো। বুঝতে পারছি। তো আপনি তো এখন দুধের গাভী বিক্রি করতেছেন না, তো কেউ যদি আপনাকে বলে যে ভাই আমাকে 2টা গাভী পছন্দ করে দেন, দিতে পারবেন? মেন কথা ভাই, পছন্দ আমি করে দিতে পারবো, আমি পছন্দ করে দিতে পারবো, কিন্তু যে নিবে সে তার আইডিয়া দেখে নিতে হবে। যেহেতু আপনার খামারে নেই। বলি মেন কথা যে আমার হাতের জিনিস না ভাই, আমার আমার কাছে কোনো গাভীও নেই। বুঝতে আর পারছি। ধরেন যারাই নিবি সরাসরি এসে দেখে নিলেই ভালো হয়। তারপরেও অনেক ভাই আমার কিছু আছে, তাদের গরু দিতে হয়, তো সেই ক্ষেত্রে আমি দিতে পারবো, সমস্যা নেই। বুঝতে পারছি। তো যাই হোক ভাই, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। এরপরে যদি আবার আসি অবশ্যই দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।